হ্যালো ভিউয়ার্স, গিয়াস বাংলাদেশের পক্ষ থেকে আমি ইস্তিয়াক আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গিয়াস বাংলাদেশের আজকের ভিডিওতে যেটি আছে সেটি অলরেডি আপনারা বুঝে ফেলেছেন, আ চেন অ্যান্ড এ চেন কার্টার অ্যান্ড অলসো দ্য টুলস। সো আজকে আমরা যেটা দেখাবো সেটি হচ্ছে আপনাকে চেন কেটে দেখাবো। অ্যাকচুয়ালি রেগুলার প্রসিডিউর যেটা হচ্ছে সেটা আমরা সবাই দেখেছি, কোনো একটা মেটাল দিয়ে হ্যামার দিয়ে চেনটাকে বাড়ি দিয়ে দেন চেনটাকে কেটে ছোট করা হয়। যেহেতু বিভিন্ন মোটর বাইকের বিভিন্ন সাইজের চেন লাগে, অ্যাকচুয়ালি সেই অনুযায়ী চেন অ্যাডজাস্ট করা লাগে এবং কাটা অবশ্যই দরকার। সো এইটার একটা ইন্টারন্যাশনাল এবং এটার একটা ভালো প্রসিডিউর আছে, যেটা আমরা ট্রেডিশনাল প্রসিডিউরে আমাদের চেইন ড্যামেজ হওয়ার চান্স থাকে, কিন্তু এই প্রসিডিউরে আমাদের কোনো চেইন ড্যামেজ হবে না এবং এটাই সিস্টেমেটিক ওয়ে। সো চলুন আজকে আমরা চেনের সাইজ অ্যাডজাস্ট করে আপনাদের দেখিয়ে দিই এবং এই টুলস যেটা ব্যবহার করা হয় এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও আপনাদের আজকে আমরা দেখাবো। সো ভিউয়ার্স, আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে চোহো চেইন ব্রেকার। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে যে চেইন কাটারটা, এবং এই কাটারটা খুব চিপ, চায়না একটা প্রোডাক্ট, এবং চোহো ইজ দ্য বেস্ট, এক্স্যাক্টলি অ্যাজ আই নো, দ্য বেস্ট একটা চেইন ব্রেকার। সো আসুন আগে এটার ভিতরে কি আছে আমি অলরেডি খুলেছি, সো আপনাকে দেখানোর জন্য। অ্যাকচুয়ালি চেন ব্রেকারটা ইজ লুক লাইক দ্যাট। এই চেন ব্রেকারটা দিয়েই আমরা এই চেনটাকে ব্রেক করব। এখানে দুইটা সাইজের নাট দেওয়া আছে, একটা হচ্ছে 10 নাম্বার, একটা হচ্ছে 17 নাম্বার। এই দুইটা সাইজের নাট দিয়েই আপনাকে অ্যাকচুয়ালি চেনটাকে প্রেশার দিতে হবে। সো আমার কাছে হাতে আছে একটা নন ওরিং ট্রিপল এস এর চেন, এবং এটা আমি অলরেডি কিছুদিন ইউজ করেছি এবং অনেক দিন পরে আছে, যেহেতু আপনাদের দেখানো দরকার। সো আমি এই চেনটিকে বের করে নিয়ে এসেছি এবং এই চেনটিকে এখন আমরা কাটবো। সো আমি আমার হিসাব অনুযায়ী 1 2 3 4 5 6 7 8 9 10 10টা লিঙ্ক কেটে নেব। সেটা কাটতে হলে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে চেইনের এই পোর্শনটাকে আমার এটাকে খুলতে হবে, দ্যাট মিন্স গ্যাপ করতে হবে। গ্যাপ করে দেন আমাদের 10 নাম্বারের এই পোর্শনটাকে আমাদের ছেড়ে দিতে হবে, খুলে নিতে হবে। খুলে নিয়ে দেন আমাদের এই অংশটাকে ভাগ করতে হবে। এবার আমরা লিঙ্কের যেই দুইটা পার্ট আছে এটার মধ্যে কোন পার্টটা আমরা খুলবো, কোন পার্টটা ওইটা অনুযায়ী এটাকে পারফেক্ট সিস্টেমে বসাতে হবে। এখন এটা হচ্ছে মেইন। এবার আমরা যেটা করব, আমরা প্রথমে আমাদের 17 নাম্বারটা দিয়ে এটাকে টাইট করে নেব, ফার্স্ট ওয়ান অ্যান্ড 10 আর একটু টাইট করে নিচ্ছি, এবং এই টাইটের ফলেই আস্তে আস্তে জিনিসটা আপনার চেনের এই অংশটা একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করছি। ওকে, ক্যামেরা এই অংশটা আমরা আস্তে আস্তে টাইট দিতে থাকবো। অ্যাকচুয়ালি বোথ সাইড উই শুড টাইট। 1 2 3। এতে কি হচ্ছে, একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে, যেটা খুব স্মুথলি, যেটা আমরা বাড়ি দিয়ে করি সেই প্রেশারটা এখানে আস্তে আস্তে ক্রিয়েট হচ্ছে, এবং একটু ভালো প্রেশারই এটাকে টাইট দিতে হয়, নাহলে জিনিসটা বের হবে না। সো ওকে, আমরা এই অংশটাকে একটু টাইট দিয়ে নিই। ওকে, অ্যাগেইন আপনারা একটু খেয়াল করে দেখবেন অলরেডি এই পার্টটা ভেতরে ঢোকা শুরু হয়ে গেছে। দেন আমি আবার টাইট দিচ্ছি। ওকে, দিস টু হার্ড। ওকে ওকে ওকে। সো ভিউয়ার্স, আমরা কতখানি বের হয়েছে আমরা এটা এই অংশ দিয়ে দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি কতখানি এটা বের হয়েছে, এবং আমাদের এখনও এই পুরো স্টিলটা তার ভিতরে ঢুকাতে হবে। তো টাইট টাইট। ওকে ওকে। Actually, this is the pin that hold the chain. Done. এবার আমরা এটাকে খুলে ফেলি। So guys, we already
একটা চেন। দিস ইজ another part and now it's a ring. সো এইভাবে আমরা খুব ইজিলি আমাদের বাইকের চেইন সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারি। সো আমি আপনাদের সাথে কিছু সাইজ শেয়ার করে দিই। লাইক সুজুকি জিক্সার, দ্যাটস হ্যাভ 128 লিঙ্ক, সিবিআর 128 লিঙ্ক, দ্যাট মিনস দিস লিঙ্ক অ্যাকচুয়ালি 128 থাকে। লিফান কেপিআর 128 লিঙ্ক, লিফান কেপিটি 132 লিঙ্ক, হর্নেট 132 লিঙ্ক অ্যান্ড ম্যাক্সিমাম হ্যাভ 128 লিঙ্ক। এছাড়া কিছু আছে বাইক যেগুলোর বিভিন্ন সাইজের চেন লাগে, সো ওই ক্ষেত্রে কেটে নিতে হয়। আর আপনার যদি বাইকের রিয়ার টায়ার এক্সটেন্ড করেন তখন আপনাকে ডাবল চেন লাগে, দ্যাট মিনস কানেক্টও করা লাগে। সো এইভাবেই কিন্তু আমরা চেন কাটাটা বেটার, তাহলে আমাদের চেনের কোনো অংশে কোনো ড্যামেজ হবে না, কারণ প্রত্যেকটা চেনের মধ্যে রিং থাকে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ও রিং চেন ইউজ করি, দিস ইজ নট ও রিং, যে সেই কারণে আমাদের ও রিংটা বের হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ও রিং চেন ইউজ করি এবং ও রিং চেন আমরা কাটার পরে দুইটা ও রিংই হয়। সো এই ও রিংয়ের প্রেসারে পরবর্তী ও রিংগুলো যেন নষ্ট না হয়, এই কারণে চেইন ব্রেকার ইউজ করা খুবই জরুরি। সো ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সো এভরিডে আমি আপনাদের সাথে যখন কথা বলি তখন আমি একটা মুখস্থ লাইন বলি, দ্যাট মিনস সাবস্ক্রাইব করবেন। অ্যাকচুয়ালি আই ডোন্ট ওয়ান্ট টু ডু দ্যাট। আপনার ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করবেন, করবেন না, বাট রেগুলার চেক আপ করেন আমার ভিডিওগুলো। যদি এর মধ্যে থেকে আপনি নতুন কিছু শিখতে পারেন আর আমার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে একটু কমেন্ট করেন, পার্সোনালি মেসেজ করেন, এনিথিং, জাস্ট ইনফর্ম মি। সো দ্যাটস অল, সি ইউ ইন নেক্সট ভিডিও।